গল্পের নাম অহংকারী বোকা বাঘ। শিক্ষা: অহংকার করলে নিজেরই ক্ষতি হয়। এক সবুজ বনে থাকত এক ভয়ঙ্কর বাঘ, নাম তার ভীমু। ভীমু ছিল শক্তিশালী, কিন্তু খুবই অহংকারী। প্রতিদিন সে বনের পথে হাঁটে আর সবাইকে ভয় দেখায়। ভীমু গর্জন করে বলে, আমি এই বনের রাজা, কেউ আমার মতো নয়। সব প্রাণী ভয়ে পালিয়ে যায়, কিন্তু এক ছোট্ট খরগোশ লাফু, সে কখনো ভয় পায় না। লাফু ভাবল, এই অহংকারী বাঘটাকে একবার শিক্ষা না দিলে বনটার শান্তি ফিরবে না। লাফু চুপিসারে বলল, আজ ভীমু বাঘকে নিজের বুদ্ধির দাম শেখাবো। সে নদীর ধারে যায়, যেখানে প্রতিদিন পানি খেতে আসে। পানিতে নিজের প্রতিবিম্ব দেখে লাফুর মাথায় বুদ্ধি খেলে যায়। লাফু চালাক সুরে বলল, বাঘ ভাই, নদীর ধারে এক বাঘ আছে, বলে সেই বনের রাজা। ভীমু রেগে গর্জে ওঠে। আমার মতো আরেক বাঘ? ভীমুর চোখে আগুন, সে গর্জে ওঠে, গাছের পাতা কাঁপে। ভীমু বলল, চলো দেখি কে সাহস করে আমায় চ্যালেঞ্জ দেয়। ভীমু নদীর ধারে গিয়ে দেখে পানিতে আরেকটা বাঘ তাকিয়ে আছে। ভীমু রেগে বলল, তুই কে? আমি এই বনের রাজা। সে গর্জন করে। গর্জনের প্রতিধ্বনি তার কানে আসে। ভীমু বলল, দেখি সাহস কতটুকু। সে পানিতে ঝাঁপ দিল, কিন্তু কিছুই পেল না। নিজের প্রতিবিম্বে ভয় পেয়ে ডুবে গেল পানিতে। ভীমু পানিতে ভিজে কাঁপতে কাঁপতে উঠল। লাফু হাসতে হাসতে বলল, বাঘ ভাই, রাজারাও কি নদীতে ডুব দেয়? ভীমু লজ্জিত কণ্ঠে বলল, আমি ভেবেছিলাম ও আমার শত্রু। ওটা তোমারই ছায়া ছিল ভীমু ভাই, নিজেকেই ভয় পেয়েছো। বনের সবাই হেসে উঠল। বানর, হরিণ, পাখি সবাই মজা পেল। ভীমু নরম কণ্ঠে বলে, লাফু, তুমি ঠিক বলেছ। অহংকারে চোখ বন্ধ থাকলে বুদ্ধি হারিয়ে যায়। সেদিন থেকে ভীমু আর ভয় দেখায় না। সব প্রাণীর বন্ধু হয়ে গেল। লাফু হাসতে হাসতে বলে, আজ থেকে রাজা নয়, আমাদের প্রিয় বন্ধু ভীমু বাঘ। বন্ধুরা, মনে রেখো, অহংকার করলে বুদ্ধি হারায়, বুদ্ধি রাখলে জয় সব সময় তোমারই। অহংকারী বোকা বাঘ। শিক্ষা: অহংকার নয়, বুদ্ধি আসল শক্তি।